হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল কুকিং lover2022। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ফুলকপির ভাপা পিঠা। তার প্রথমে আমি তৈরি করে নেব ফুলকপির পুরটা। তার জন্য আমি নিয়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন গোটা জিরে নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তারপর কিছুটা নিয়েছি ধনে পাতা কুচি, তারপর নিয়েছি পরিমাণ মতো চিনি, স্বাদ মতো দেবেন এটা। তারপর এখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন। দেখতেই পাচ্ছেন টোটাল সব মশলাগুলো। তারপর আমি নিয়ে নিয়েছি 5 ফোড়ন। দেখতেই পাচ্ছেন 5 ফোড়ন নিয়ে নিয়েছি। এটাকে এবার আমি ভেজে নেব, একটু হালকা নাড়াচাড়া করে নেব, করে আমরা এটাকে নামিয়ে শিলনোড়ায় গুঁড়িয়ে নেব। 5 ফোড়নের গুঁড়ো মশলাটা দিলে সেন্টটা খুব সুন্দর ছাড়ে। ফুলকপির পুরটাতে আমি লাস্টের দিকে দেব। দেখতেই পাচ্ছেন মশলাটা গুঁড়োনো হয়ে গেছে। ফুলকপিগুলি আমি ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলো ধুয়ে ফেলবো। ধুয়ে জলটা আমি ঝাঁঝরিতে ঝরতে দিয়ে দেবো। ঝরতে দিয়ে দিলাম। দেখুন ফুলকপিগুলি এবার আমি আলুটাকেও ধুয়ে নেব। আলুটাকেও ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। আলুটাকেও ভালো করে ধুয়ে নেব। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি। দেখছেন আমি তেলটা দিয়ে দিচ্ছি। এতে এবার আমি ফোড়ন দিয়ে দেবো কিছুটা জিরে, গোটা জিরে। দেখছেন গরম হওয়ার পর আমি গোটা জিরেটা দিয়ে দিলাম। গোটা জিরে লাল লাল হয়ে গেলে আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো কিছুটা। এবার আমি ফুলকপিটা দিয়ে দেব, হালকা নেড়ে নেব। দেখতেই পাচ্ছেন ফুলকপিটা দিয়ে দিয়েছি, কতটা ছোট ছোট করে কাটা আছে। এবার আমি দিয়ে দেব নুন, পরিমাণ মতো দেবেন। নুনটা দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব হলুদ। আমি নুন হলুদ দিয়ে দিয়েছি ফুলকপির মধ্যে। এবার হালকা নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি খুলে দেখে নিচ্ছি। হালকা নেড়ে চেড়ে এবার আমি এতে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো, যেটা আমি ঝাঁঝরিতে জল ঝরিয়ে নিয়েছি। আলুগুলো নেড়ে চেড়ে আবার কিছুটা ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে। আবার ঢাকাটা খুলে আমি এবার এতে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এবার দেবো হলুদ গুঁড়ো, এবার লঙ্কা গুঁড়ো। এবার এতে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা একদমই অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে দেবেন না। অনেকে ধনে পাতা খেতে পছন্দ করে না, তাই বললাম। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যেহেতু পিঠার সাথে একটু চিনি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। একটু নেড়ে দেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুটে উঠেছে, সেদ্ধও হয়ে এসেছে। এবার এতে আমি দিয়ে দেব সানরাইজের মিট মশলা গুঁড়ো। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 5 ফোড়নটা, যেটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে একটা। বেশি কিছু আমি মশলা দিইনি, সব গুঁড়ো মশলা দিয়েই করেছি। এবার এটা আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন আলুটা সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। আর তৈরি হয়ে গেল আমাদের ফুলকপির পিঠের পুরটা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে। চাইলে এটা আপনারা রুটি দিয়েও খেতে পারেন। এবার আমরা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এতে আমরা জল গরম করে নেব চালের গুঁড়িটা মাখার জন্য। পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
জলটা ফুটে উঠেছে, এবার আমরা নামিয়ে ফেলবো। দেখুন চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেবো সামান্য নুন। নুনটা দেওয়ার পর একটু মিশিয়ে নেব চালের গুঁড়ির সাথে। এবার আমরা দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে মেখে ফেলবো চালের গুঁড়িটা। দেখতেই পাচ্ছেন এমনভাবে মাখতে হবে যাতে খুব শক্তও না হয়, খুব নরমও না হয়। মাখা আমাদের হয়েই গেছে, দেখছেন একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমরা পিঠেটা বানিয়ে দেখাবো একটা। এইভাবে পিঠেটা তৈরি করবেন বাড়িতে, খুব সুস্বাদু আর মজার খেতে হবে। দেখেন আমি লেচি কেটে নিয়েছি, কেটে পিঠেটাকে শেপ দিচ্ছি। খোলটা তৈরি করে নেব। খোলটা যত পাতলা হবে পিঠেটাও খেতে তত ভালো হবে। ফুলকপির পুরটা আমি ভরে দিলাম, মুখটা ভালোভাবে আঁটবো যাতে বেরিয়ে না যায় পুরটা। এবার আমি শেপ দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের সব পিঠাগুলো তৈরি হয়ে গেছে সুন্দরভাবে। জল গরম করে নিয়েছি হাঁড়িতে, তার উপর একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি, তার উপর পিঠেগুলো দিয়ে দিয়েছিলাম। এরপর খুলে দেখব পিঠেগুলো নরম হয়েছে কিনা, তারপর নামিয়ে ফেলবো। দেখুন নরম হয়ে গেছে। তৈরি হয়ে গেল ফুলকপির ভাপা পিঠে। এইভাবে বাড়িতে তৈরি করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং, সি ইউ নেক্সট ভিডিও।